বন্দে পুরুষোত্তমম শাশ্বত বাণী পাঠ করছি সত্যানুসরণ গ্রন্থ থেকে। মাতৃভাব হৃদয়ে প্রতিষ্ঠিত না হলে স্ত্রীলোককে ছুতে নেই। যত দূরে থাকা যায় ততই ভালো। এমনকি মুখও দর্শন না করা আরও ভালো। আমার কাম ক্রোধাদি গেল না বলে চিৎকার পারলে কখনোই তারা যায় না। এমন কর্ম, এমন চিন্তা অভ্যাস করে নিতে হয় যাতে কাম ক্রোধাদির গন্ধ নেই, মন যাতেও সব ভুলে যায়। সবাইকে আনন্দিত জয়গুরু।